স্মার্টফোন ব্যবহার করে এই সমস্যায় পড়াটা এখন একেবারেই স্বাভাবিক হয়ে গেছে, যার জন্য আমরা আপনাদের সবসময় সতর্ক করি স্মার্টফোন ব্যবহারে কিছু কাজ না করার জন্য। আমাদের হাতের মোবাইলটাতেও সেম একই সমস্যা। ব্যবহারকারী মোবাইলটি খুব ভালোভাবে ব্যবহার করতেছিলেন, কিন্তু হঠাৎ করেই রিবুট দেওয়ার পরে এই মোবাইলটি আর চালু হয়নি, যার জন্য তিনি মোবাইলটি আমাদের কাছে নিয়ে আসেন। পাওয়ার সাপ্লাই মেশিনের মাধ্যমে আমরা বুঝতে পারি এই মোবাইলের মেমোরি আইসিটি বেশ কয়েক বছর চলার কারণে পুরোপুরি নষ্ট হয়ে গেছে, যার জন্য কাস্টমার সেট রিবুট দেওয়ার পরেও এই সেটটি আর চালু হয়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি মেমোরি আইসি পরিবর্তন করে এই মোবাইলটি আমরা সম্পূর্ণরূপে চালু করি। এর জন্য আমরা এটা যে মেমোরি আইসিটি আছে, আমরা এই মেমোরি আইসিটি আমাদের হটগানের মাধ্যমে রিমুভ করে নেব। রিমুভ করার পরে আমরা এটাতে নতুন একটি মেমোরি আইসি বা এমএমসি আইসি বলি আমরা, ওই আইসিটি আমরা পরিবর্তন করব। পরিবর্তন করার পর ইনশাআল্লাহ এই মোবাইলটি সম্পূর্ণরূপে ওকে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেমোরি আইসিটি আমরা সম্পূর্ণরূপেই রিমুভ করে নিয়েছি। মেমোরি আইসি রিমুভ করার পরে আমরা যে মাদারবোর্ড আছে, মাদারবোর্ডে আমরা আমাদের যে সোল্ডারিং পেস্ট, একটু সোল্ডারিং পেস্ট দিয়ে মাদারবোর্ডটা সম্পূর্ণরূপে আমরা ক্লিন করে নিব, যেন পরবর্তীতে আমরা নতুন আইসি লাগানোর সময় যেন কোনো সমস্যার সৃষ্টি না হয়। তা আপনারা দেখতে পাচ্ছেন যে পিসিবিটি সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। এখন আমরা আমাদের যে নতুন মেমোরি আইসিটি আছে ওইটা আমরা নিব। নেওয়ার পরে আমাদের যে প্রোগ্রাম বক্স আছে ইজি টেক প্লাস, ওই বক্সের মাধ্যমে আমরা এটি প্রোগ্রাম করব। করার পরে আমরা যখন ফোন এটি লাগাবো তখন ইনশাল্লাহ এটি কমপ্লিট ওপেন হবে। আপনাদের সুবিধার জন্য ভিডিওটি আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যেন আপনাদের অসুবিধা না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটি সম্পূর্ণরূপে হয়ে গেছে। এখন এটা যে মেমোরি আইসিটি আছে, এই মেমোরি আইসিটি আমরা ফোনের মধ্যে লাগিয়ে নিয়ে দেখব যে আমাদের ফোনটি সম্পূর্ণরূপে চালু হয় কি না। তো Xiaomi ব্র্যান্ডের এই মোবাইলগুলোর ক্ষেত্রে হয় কি, এই মোবাইলগুলো আপনার 2 বছর 4 বছর বা একটা নির্দিষ্ট সময় ধরে অনেক চলে, বা এগুলোতে খুব একটা প্রবলেম দেখা যায় না। কিন্তু 2 বছর 3 বছর বা অনেক ক্ষেত্রে 1 বছর পরেও এটার এই সমস্যাগুলো দেখা যায় হঠাৎ বন্ধ হয়ে যায়, সেট চালু হয় না, বা বিভিন্ন ধরনের সমস্যাগুলো সৃষ্টি হয়। তো পুরান Xiaomiগুলোর ক্ষেত্রে এটা যে মেমোরি আইসিটা, বেশিরভাগ ক্ষেত্রে মেমোরি আইসিটাই সমস্যা হয়, বা মেমোরি আইসি দিয়ে আমরা সমস্যাগুলো বেশি দেখতে পাই। কারণ পুরোনো যে মডেলগুলোতে Xiaomi আপনার খুব ভালো হার্ডওয়্যার ব্যবহার করেছে, যার জন্য ওদের হার্ডওয়্যার জন্য তো খুব একটা প্রবলেম দেখা যায় না, শুধুমাত্র যে মেমোরি আইসিটি আছে ওইটা ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আইসিটি সম্পূর্ণরূপে লাগিয়ে নিয়েছি আমাদের মাদারবোর্ডে, এবং আমাদের যে কুলিং ফ্যান আছে ওর মাধ্যমে আমরা পুরো মাদারবোর্ডটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে আমরা চেক করব যে এটি সম্পূর্ণরূপে ওকে হয় কিনা, বা এর পরবর্তী কী হয় আমরা দেখার চেষ্টা করব। তো এর জন্য আমরা মাদারবোর্ডটি লাগিয়ে নিলাম ফোনের সাথে। দেখো এবার কী হয় আমরা দেখি। তা আপনাদের যদি এরকম সমস্যা হয় বা আপনারা যদি এরকম সমস্যা ফেস করেন, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের ফোনের সমস্যাগুলো নিয়ে। আমরা সফটওয়্যার থেকে হার্ডওয়্যার, বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সব ধরনের কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনটি সম্পূর্ণরূপে চালু হয়েছে, এবং এই ফোনটি আমরা যখন ঠিক করেছি, করার পরে এই ফোনটি আপনার আবার আগের মতো 1 থেকে 2 বছর পর্যন্ত চলার মতো ব্যবস্থা আছে। কারণ যে মেমোরি আইসিটি, এই আইসিটি আমরা পরিবর্তন করেছি, এই আইসিটি আপনার 1 বছর 1.5 বছর পর্যন্ত অনায়াসেই চলবে। আমরা একটি ভালো আইসি দিয়েছি, এই আইসিটির মাধ্যমে সেটটি সম্পূর্ণরূপে রান করেছে।